আসসালামু আলাইকুম। আজকের আয়োজনে রয়েছে কাওনের চালের ক্ষীর। চলুন রেসিপিটি দেখে নেওয়া যাক। পায়েস রান্নার জন্য শুরুতেই আমি 1 কাপ চাল নিয়ে নিচ্ছি। চালটা ভালোভাবে ধুয়ে তারপর পানিটা ঝরিয়ে নিব। পানি পাল্টে পাল্টে আমি কয়েকবার ভালোভাবে চালগুলোকে ধুয়ে নিয়েছি। এখন রান্নার জন্য চুলায় চলে যাচ্ছি। এটা রান্নার জন্য চুলায় পর্যাপ্ত পরিমাণ পানি নিয়েছি পাত্রে। পানিটা ভালোভাবে ফুটিয়ে নিব। দিয়ে দিচ্ছি 2টো এলাচ। পানিটা টকবগিয়ে ফুটে আসলে এর মাঝে দিয়ে দিচ্ছি কাওনের চালগুলো। স্বাদমতো দিয়ে দিচ্ছি একটু লবণ। তাড়াতাড়ি সিদ্ধ হয়ে আসার জন্য ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। রান্নার এক পর্যায়ে দেখবেন যে চালটা ফুটে আসছে। এরকম চালটা সেদ্ধ হয়ে আসলে এর মাঝে দিয়ে দিতে হবে চিনি। আমি চিনি দিচ্ছি, আপনি চাইলে শুধু খেজুরের গুড় বা শুধু চিনি দিয়ে রান্না করতে পারেন। আমি চিনির সাথে কিছু খেজুরের গুঁড়ো দিব। আর মিষ্টিটা যার যার স্বাদ অনুযায়ী আমি এখানে 1 কাপের চেয়ে কিছুটা কম চিনি দিয়েছি। খেজুরের গুড় দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ। আমি খেজুরের গুড়টা একটু পানি দিয়ে জাল করে তারপর দিয়ে দিলাম। চিনিটা ভালোভাবে গলে গেলে এখন দিয়ে দিচ্ছি কিছু কোরানো নারকেল। নারকেলটা দিয়ে কিছুক্ষণ জাল করে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি তরল দুধ। দুধটা আমি 3 কাপ পরিমাণ দিচ্ছি। দুধটা অনেকটা ঘন করে জাল করে নিয়ে তারপর এই ক্ষীরের সাথে মিশিয়ে দিচ্ছি। দুধটা দিয়ে এখন বেশ কিছুক্ষণ আমি জাল করে নিব, যতক্ষণ না ক্ষীরটা ঘন হয়ে আসে। আর অনবরত নেড়ে চেড়ে নিব। দুধটা দিয়ে কিছুক্ষণ জাল করলেই ক্ষীরটা ঘন হয়ে আসছে। এখন আমি চুলাটা নিভিয়ে দিচ্ছি। আমার ক্ষীরটা রান্না হয়েছে। আমার ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক হয়ে যাক। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো রান্নাঘর থেকে বিদায় নিয়ে নিচ্ছি।